হাই বন্ধুরা, চলে এসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো এতদিন ছিলাম নাই, তোমাদের মনে হচ্ছে যে দাদাভাই কোথায় ছিল। দাদাভাই কোথাও যায়নি, একটু ডিপ্রেশন ছিলাম, কাজের চাপে ছিলাম, তার জন্য ভিডিওতে আসতে পারিনি। কিন্তু আজ থেকে ফির আমার ব্লগ চালু করেছি। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছি যে কোথায় যাচ্ছি। তো এটা প্রথম আমার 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 লাইফে বিদেশ ভ্রমণ প্রথমবার করছি এটা। তো দেখা যাক, তোমাদের কাছে নতুন থাকবে আর আমার কাছে নতুন থাকবে। কারণ এই ভিডিওটা বানানোর জন্য আমি তো মানে অনেক দিন অপেক্ষা করেছিলাম, আর অনেক দিনকার এটা আমার স্বপ্ন ছিল যে আমি নেপাল যাব। তো জাস্ট ফাইনালি আজকে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনাদের আশীর্বাদে যেন আরও আগে যেতে পারি। তারপর কিন্তু আজকে সকাল থেকে প্রচণ্ড ঝামেলা তোমাদের দিদি ভাইয়ের সাথে। কিছু বলার নেই, মানে এত ঝামেলা চলেছে আমার। ঠিক আছে, নিয়ে যাচ্ছি না তো, একা যাচ্ছি। একা যাওয়ারও কারণ আছে, মানে কিছু জিনিস থাকে মানুষের লাইফে যেগুলোর প্রশ্নের উত্তর থাকে না, কিন্তু তাও বলতে হয়। সবাই ভেবে, মানে আমি একটা জিনিস বলবো, লাইফে স্বপ্ন দেখতে শিখো সবাই, কারণ স্বপ্ন পূরণ হয়। আমি এটা জানলাম এতদিনে যে হ্যাঁ, স্বপ্ন দেখলে কিন্তু স্বপ্ন পূরণ হয়, যদি তুমি নিজের মতন করে ভাবো। ঠিক আছে, তো যাই হোক, এত কিছু কথা আর বলছি না, বাড়াচ্ছি না। চলো ভিডিওতে যাওয়া যাক, পরে দেখাবো। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম এবং এবারে স্টেশন থেকে যাওয়ার জন্য দাঁড়িয়েছি। আমার গাড়ি আসবে, তার জন্য আমার গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। চলো আগে যাওয়া যাক, দেখা যাক। বন্ধুরা, ভাই, আমার ছেলে দাঁড়ায় আছে, আমার বউ ফোন করছে, আর এই আমার গাড়িও ঢুকে গেছে। ঠিক আছে, চলো এখান থেকে বেরোই। চার দেখা রা হ্যাঁ, চার দেখা রা তো এই আমার গাড়ি বেরিয়ে গেছে। আমার বন্ধু চলে এসছে নিতে, জগদীশ। বন্ধু চলে এসছে, জগদীশ। ঠিক আছে, সেও আমাকে ছাড়তে যাচ্ছে, ফার্স্ট টাইম যাচ্ছি তো আসানসোল স্টেশন, আর খুব জলদি যেতে হবে, 7:30 টাইম হয়ে গেছে। চলো বন্ধু, স্টেশনে দেখা হবে। 7:20 আমি আগে পৌঁছাই দিব আসানসোল স্টেশন। আসানসোল জনসন, মানে আসানসোল রেলওয়ে স্টেশন, জনসন বলছি, এটা আসানসোল স্টেশন। এই আমার বউ, আমার ভাই ছাড়তে এসছে, এরা সব আমাকে। দেখে নাও, সবাই দাঁড়ায় আছে, আমার ট্রেন চলে এসেছে, আমার বউ দাঁড়ায় আছে, মাই ওয়াইফ। सीट नंबर कितना है? 71। 71 उसका साथ पकड़ लेना, भाषा ठीक समझा देगा। ठीक है, এই আমার গাড়ি চলে এসেছে। आ गए हैं, वॉशरूम है, इधर मेरा सीट है। আমি সকাল সকাল বসে আছি, সকালে দৃশ্যটা দেখছি, ভালো লাগছে। কি বলবো, বছর মানে স্বপ্নটার কাছে যাওয়ার সময় চলে এসেছে। এগুলোই ভাবছি যে দেখতে দেখতে কি একটা টাইম পেরিয়ে গেল। খুব সুন্দর। ট্রেনে সবাই বলে, কেউ বলে যে একাই জার্নি করাটা ঠিক না, তা আমার পক্ষে মনে হয় যদি জার্নি জানা হয় তাহলে অবশ্যই এটাই, কোনো তো অসুবিধা হবে না। যাই হোক, যাওয়া যাক। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। তো আমি কাল ভিডিও করতে পারি নাই, কারণ রাতে খুব টাইট ছিলাম, সে কারণে। ঠিক আছে, তো আজকে মোটামুটি মির্জাপুর পেরিয়ে গেছি। ভালো লাগছে, সবাই সিট খালি হচ্ছে। একটা স্টপে চলে এলাম, স্টপের নাম দেখতে পাচ্ছি না, স্টপের ট্রেনটা আমার দাঁড়ালো। এসছি রক্সেল স্টেশনে। ঠিক আছে, আমি দেখো ঠান্ডাতে ঠান্ডা খাচ্ছি, নামা মতন বোকা চাদর দুটো নাই, বুঝতে পারছো?
যাই হোক, পৌঁছে গেছি। এবার এখান থেকে যাব বীরগঞ্জ, ঠিক আছে। তারপর দেখা যাক বীরগঞ্জ থেকে কাঠমান্ডুর ইয়ে পেয়েছে কি না পেয়েছে, ঠিক আছে। তো ভাই এই পৌঁছে গেলাম রক্সাল স্টেশনে এবং দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। এদিকে টাঙা গাড়ি, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভালো করে দেখবো, তারপর ভাবছি কিছু একটা করবো। মানে আগে কিছু নেব না, প্রথমে যেয়ে দেখি। এখান থেকে 240 টাকা টাঙা গাড়িতে বলছে, ঠিক আছে। বাকি দেখছি। তো আমি টোটো পেয়ে গেলাম, ঠিক আছে। বীরগঞ্জ বাস স্টপেজ এখানে প্রথমে এসে ভালো করে দেখে নেবে, কারণ প্রথমে নামার পথে কিন্তু আপনাকে অনেক টোটোওয়ালা অনেক কিছু বলবে। তো ওদের কোথায় যেও না। আমাকে কাকাটা নিয়ে গেল, বললো যে তোমাকে বর্ডারে নামিয়ে দেবো, এখান থেকে আবার তোমাকে করতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ফিরে আমি করে নেবো। চলুন যাওয়া যাক। তো ভাই রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে গেছি বীরগঞ্জের দিকে, ঠিক আছে। বীরগঞ্জের দিকে যাচ্ছি। তো কেনার ছেলেপুরি বস কিছুই করতে পারে, এটা বোঝাচ্ছে। এখানে অনেক শেয়ার, মানে তুমি ট্যাক্সিও করতে পারো বা টাটা সুমো আছে সেটাও করতে পারো কাঠমান্ডু যাওয়ার জন্য। কিন্তু আমি বলবো বেস্ট অপশান আছে এখান থেকে বাসে ট্রাভেল করা। কারণ যদি টোটালটা না জানো তাহলে কিন্তু প্রবলেম হবে। সে কারণে আমি বলবো বাসে ট্রাভেল করাটা খুবই ভালো। শেয়ার ট্যাক্সি ছিল, বাসে লাক্সারিভাবে যেতেও পারবে, এমন কোনো অসুবিধা নেই। বাস পার্কে চলে এলাম। এটা হচ্ছে বাস পার্কের দৃশ্য, ঠিক আছে। সব ধরনের বাস পাওয়া যায়, লাক্সারি বাস পাওয়া যাবে। আমি তো লাক্সারি বাসের যে ইয়েতে আসাতে যাচ্ছি, ঠিক আছে। দেখে না, তো যাচ্ছি, দেখা যাক। অনেক লোকজন আসছে বাসে। আর এটা হচ্ছে নেপালি কারেন্সি, আমার হাতে কারেন্সি এক্সচেঞ্জ করে নিলাম। আমি যে সময় এসেছি এটা এই সময় কারেন্সি এক্সচেঞ্জের জন্য 1.62 মার্জিন দিচ্ছে, বুঝলে। মানে 1 টাকায় 1 টাকা 62 পয়সা। তো এরকম ধরনের দিচ্ছে, তো কোনো অসুবিধা হবে না আশা করি। আমি বাস পার্কে ঢুকে গেলাম। বাস একটু লাক্সারি বাসের ইচ্ছায় আছি, দেখা যাক লাক্সারি বাসগুলো ছাড়ছে কি না। চলো। তো ভাই বাসের সিট পেয়ে গেলাম। পাতলা পাতলা লাগে না, ওরা প্রথম দিকে বুঝতে পারছো কি অবস্থা হয়ে আছে চুলের। ও মাই গড, এই চুল প্রবলেম হচ্ছে, ঠিক করে নি।
অবশ্য আমার কাছে ক্যামেরা নেই। যাই হোক, যেমন আছে থাক, আগে যাই তারপর দেখা যাবে। বাস ফাঁকা দেখতে পাচ্ছি। খুব ভালো, মানে সবাই প্র্যাকটিক্যালি হেল্প করছে, এমন কিছু না যে হেল্প করেনি, এরা সবাই হেল্প করছে। ভালো আছে। বাস ছেড়ে দিলাম, দেখো বাসের সিট কিন্তু পুরোপুরি ফাঁকা, তাও কিন্তু বাস এখান থেকে বাস পার্ক থেকে ছেড়ে দিল। 550 সামথিং পড়ে যাচ্ছে। ঠিক আছে, অসুবিধা নেই।
রাত হয়ে গিয়েছিল, অনেক অনেক টাইট ছিলাম, সে কারণে ভিডিও করতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন, কারণ এখনও তো কাঠমান্ডু পোখরা পুরো সিটিটাই দেখানোর বাকি আছে। তাই আমার চ্যানেলে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা সাবস্ক্রাইব একটা লাইক খুবই প্রয়োজন।